আসসালামু আলাইকুম বন্ধুরা। 2523 এডি এই মেশিনটা শব্দ হয় আজকে মেশিনটাকে খুলতে হবে। উপরে একটা তার আছে, জুম করে দেখাইতেছি আমি। এই যে তারটাকে খুলতে হবে, এই জায়গায় একটা লকের মতো আছে, চাপ দিয়ে খুলতে হবে। পরে এই পাশে একটা লক আছে, এই যে সাদা দেখতেছেন লকটা। এই দুইটা জিনিস আগে ভালোভাবে খুলে নেবেন। এই যে এখানে একটা নাট আছে, নাটটাকে খুলবো। স্ক্রুড্রাইভার দিয়ে নাটটা খুলে যত্নে রাখবেন যাতে না হারায়, আবার লাগাইতে হবে এটা। এই জায়গায় একটা গার্ডের মতো আছে, যে দেখতেছেন, এটা খুব নিখুঁতভাবে খুলতে হবে। এটা ভেঙে গেলে আবার ঝামেলা হবে। যে রডটা বের করতে হবে একটু, ওই পাশে লাগানো আছে রডটা, সেজন্য একটু বের করে নিলাম। এখন আস্তের উপর ধরে এটা উল্টে রাখলাম। এখন আমরা রডটা ফুল বের করে ফেলবো, কারণ ওইটার সাথে কাজ করা যাবে না। যাতে কাজ করতে সুবিধা হয়, এই যে দুইটা নাট, দুটোটা নাট খুলবো আগে। দুটোটা নাট খোলার পরে এই যে উপরে দেখতেছেন একটা টিনের মতো পাতলা, হ্যাঁ, এটার ভিতরেই মূলত কাজ করতে হবে, সেজন্য এটা খুলে নিলাম আগে। দেখেন কি ময়লা, এগুলো কিন্তু সবই ময়লা। এখন ঘুরতেছে না, ওই যে আমি ঘুরাইতেছি অথচ ঘুরতেছে না, এতটাই ময়লা। এই জন্যই মূলত শব্দটা হয়েছে, কোনটা এই ময়লার কারণে। ভালোভাবে এটা পরিষ্কার করে নিতে হবে। এই পাশে একটা টেস্টার বা যে কোনো একটা লাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। দেখেন কি ময়লা বের হইতেছে। অনেকে এটা পরিষ্কার করে না, শুধু ওটুক পরিষ্কার করে রাখা দেয়, কিন্তু না, এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। দেখেন আমি কিভাবে দিচ্ছি, জাস্ট এভাবে দিতে হবে, তাহলে তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন হালকাভাবে ঘুরে, এতক্ষণ ঘুরাইতে পারতেছিলাম না, ভালোভাবে এটা পরিষ্কার করতে হবে যাতে ময়লা না থাকে। এখন ফ্রি করতেছে, দেখছেন। অনেক ফ্রি হয়ে গেছে, দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ফ্রি হয়েছে, আরও ফ্রি হবে।
চাইলে আপনারা নিজে নিজেই পারবেন এই সমস্যার সমাধান করতে। বিভিন্ন কারণে এই সমস্যাটা হয়ে থাকে, সেগুলোর মধ্যে এই একটা কারণ, এটাই বেশি হয়। ময়লা জমলে আপনার ঘুরতে পারে না, প্রিমিয়ামটা ঘুরতে পারে না, সেজন্য আটকা যায় আর শব্দ হয়। এটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এটা মুছে নিব একটু। একটা ভালো কাপড় দিয়ে মুছতে হবে। পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিলাম। ফটোকপি প্রিন্ট করতে হবে, কালার প্রিন্ট। দেখছেন কত ময়লা, এগুলো সব বের হয়েছে এই জায়গা থেকে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আবার আমরা যেভাবে ছিল ওইভাবে লাগায় নিব, পরে মেশিনে দিয়ে দিব।